শীত সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই, রোদ বাদলের দিনেও কাজের বিরাম যে না পাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। এই বিরাট খামারটিতে কোনো বৃষ্টি হয় না। আমার কপালের ঘাম দিয়ে গাছগুলিকে তৃষ্ণা মেটাতে হয়। সেখানে যে কফি ফলে আর চেরি গাছে যে টুকটুকে লাল রঙের বাহার ধরে, তা আমারই ফোটা ফোটা রক্ত যা জমে কঠিন হয়েছে। কফিগুলোকে ভাজা হবে, রোদে শুকোতে হবে, তারপর গুঁড়ো করতে হবে, যতক্ষণ না তাদের গায়ের রং হবে আফ্রিকার কুলির জামার রক্তে ঘোর কৃষ্ণবর্ণ। যে পাখিরা গান গায় তাদের জিজ্ঞাসা করো, যে ঝর্ণারা নিশ্চিন্ত মনে এদিক ওদিক ছুটোছুটি করছে, এই মহাদেশের মধ্যেকার মানচিত্র থেকে যে বাতাস মর্মরিত হচ্ছে তাদের, কে ভোর না হতেই ওঠে, কে তখন থেকে খেটে মরে, কে লাঙল কাঁধে দীর্ঘ রাস্তা কুজো হয়ে হাঁটে, আর কেইবা শস্যের বোঝা বইতে বইতে ক্লান্ত হয়। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। শীত সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই, রোদ বাদলের দিনেও কাজের বিরাম যে না পাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা। কে বীজ বপন করে আর তার বিনিময়ে যা পায়, তা হলো ঘৃণা বাসি রুটি, পচা মাংসের টুকরো, শত ছিন্ন নোংরা পোশাক, কয়েকটা নয়া পয়সা। আর এর পরেও কাকে পুরস্কৃত করা হয়? চাবুক আর বুটের ঠোক্কর দিয়ে কে সেই মানুষ? কে উপরওয়ালাকে গাড়ি যন্ত্রপাতি, মেয়ে মানুষ কেনার টাকা, আর মোটরের নিচে চাপা পড়ার জন্য নিগ্রদের মুন্ডুগুলি যোগান দেয়? কে সাদা আদমিকে বড় লোক করে তোলে, তাকে রাতারাতি ফাঁপিয়ে তোলে, পকেটের টাকা যোগায়? কে কে সেই মানুষ তাদের জিজ্ঞাসা করো। যে পাখিরা গান গায়, যে ঝর্ণারা নিশ্চিন্ত মনে এদিক ওদিক ছুটোছুটি করছে, যে বাতাস এই মহাদেশের মধ্যেকার মানচিত্র থেকে মর্মরিত হয়, তারা সকলেই উত্তর দেবে, ওই কালো রঙের মানুষটা যে দিন রাত গাধার খাটুনি খাটছে। আহা আহা, আমাকে অন্তত ওই তালগাছটার চূড়োয় উঠতে দাও, সেখানে বসে আমি মদ খাব, তালগাছ থেকে যে মদ চুইয়ে চুইয়ে পরে, আর মাতলামোর মধ্যে আমি নিশ্চয়ই ভুলে যাব, ভুলে যাব, ভুলে যাব যে আমি একজন কালো রঙের মানুষ, আর আমার জন্যই এই সব, আমার জন্য। আমরা কৃষক, দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই।